আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আছি ময়মনসিংহ গৌরীপুর রামগোপালপুর এক জমিদার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিদার বাড়ির প্রধান গেট। আমরা এখন প্রধান গেটের ভিতরে ঢুকলাম। ইটগুলি দেখতে পাচ্ছেন অনেক পুরাতন হয়ে গেছে, আর ইটগুলি অনেক দামি দামি। আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি। রামগোপালপুরের জমিদার যোগেন্দ্র কিশোর রায় চৌধুরী পুত্র সরেন্দ্র কিশোর রায় চৌধুরী 1293 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। সরেন্দ্র কিশোর রায় চৌধুরী গৌরীপুর ও তৎসন্নিহিত এলাকার জমিদারের ইতিহাস নিয়ে বরেন্দ্র ব্রাহ্মণ জমিদার নামক গ্রন্থ রচনা করে সুনাম অর্জন করেন। ধারণা করা হয় 1850 শতকে রামগোপালপুর জমিদার বাড়ি নির্মাণ করা হয়েছিল। যদিও রামগোপালপুর জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। গৌরীপুরের জমিদারের বয়স প্রায় 150 বছর হলেও 1947 সালের দেশ বিভাজনের সময় গৌরীপুরের অধিকাংশ জমিদার দেশ ত্যাগ করেন। ফলে কালের বিবর্তনে পরিচর্যার অভাবে রামগোপালপুর জমিদার বাড়ির ঐতিহ্য বিলুপ্তর পথে। একসময় জৈলি সম্পূর্ণ রামগোপালপুর জমিদার বাড়ির চিড়িয়াখানা, বাগানবাড়ি, রঙ্গম, সাগরদিঘি, কারুকার্যময় পুকুরঘাট এবং তিনতলা বিশিষ্ট তরুণ বর্তমানে কেবলই স্মৃতি। জমিদার বাড়ির দুইটি প্রবেশ দ্বারা, ধ্বংসপ্রাপ্ত দেয়াল এবং মন্দির ছাড়া কিছুই অবশিষ্ট নেই। জমিদার বাড়ির মন্দিরে এখনও বিভিন্ন পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, আমার ভিডিওটি সংক্ষিপ্ত হলেও অনেক কিছু জানানোর চেষ্টা করছি, তবে ইনশাল্লাহ সামনে আরো অনেক লং ভিডিও আসবে। অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে